এটা একটা ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ। এটা কিশোরগঞ্জ সদরে যাইতেছে, কুরিয়ারে যাবে। হ্যাঁ, মালয়েশিয়া থেকে একবার ফোন দিচ্ছে সকালবেলা, আর ছবি পাঠাইলাম। যদি করে মানে অর্ডার করলে এইভাবে র‍্যাপিং করে কার্টন করে পাঠাই দিই। কিশোরগঞ্জ সদর যাবে। জি। তারপর একটা আইসক্রিমের ফ্রিজ। আইসক্রিমের? হ্যাঁ, আইসক্রিমের। এগুলো অনেক চাহিদা, এগুলো অনেক চাহিদা। প্রোডাক্ট ভালো তো? দুইটা ছিল, একটা সেল হয়ে গেছে। রানিং প্রোডাক্ট তো? জি, রানিং, 100% রানিং। দেখেন জায়গা দেখেন। হ্যাঁ, আইসক্রিম ফ্রিজ কিন্তু খুব পাওয়া খুব টাফ। ঠিক আছে। কন্ট্রোলার, ডিজিটাল ইনভার্টার। এটা একদম ফ্রেশ আছে, বাইরে একটা ট্যাপ টুপ কিছু নাই, চুলের দাগ নাই। ঠিক আছে। তারপরে যে ভিতরে দেখেন, মাশাআল্লাহ বিশাল বড় ফ্রিজ, একদম ফ্রেশ, একদম একটা প্রিমিয়াম সেগমেন্টের ফ্রিজ। ঠিক আছে, একদম ফ্রেশ ফ্রিজটা। আপনারা যারা একদম চুল পরিমাণ বরফ চান না, তারা কিন্তু এটা দেখতে পারেন। সাইডে কোনো বরফ হবে না, নন ফ্রস্ট ফ্রিজ। স্যামসাং ব্র্যান্ডের একটা ব্ল্যাক কালারের গর্জিয়াস ফ্রিজ দেখেন ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু আপডেট ফ্রিজ। ঠিক আছে, আপডেট ফ্রিজ একবার, নতুন প্রাইস অনেক। এই যে ডিজিটাল, বাইরে দেখেন একটু চুল পরিমাণ দাগ টাগ কিছু নাই, এই যে ভিতরে। ওকে, এটা হচ্ছে হলো টুইং কুলিং সিস্টেম, নন ফ্রস্ট একটা ফ্রিজ। স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ কিনলে কিন্তু এই ফ্রিজটা আপনি 15 বছর মানে অনায়াসে চালাতে পারবেন, রিল্যাক্সে চালাতে পারবেন। কারেন্ট বিলও কম হবে। ইনভার্টার ফ্রিজ, 600 নম্বর গ্যাস। এটা 7 বছরের গ্যারান্টি পেপার। এটা কিন্তু আপনার আছে, এটা এখানে কিন্তু কন্ট্রোলার আছে। ওকে, বিকু ব্র্যান্ডের। এটা একদম নতুনের মতো, এটাও কিন্তু 7 বছরের গ্যারান্টি সহ আছে। কাগজপত্র দিয়ে দেব ভাই। এই ফ্রিজটি কাগজপত্র আছে? হ্যাঁ, কাগজপত্র সব আছে। আচ্ছা, এটার কিন্তু অনেকটা স্যামসাং এর মতো এটার ভিতরে ইন্টেরিয়র ডিজাইন। ঠিক আছে, এই দেখেন এটা কত প্রিমিয়াম। হ্যাঁ, সাইডের পকেটগুলো এখন বন্ধ, একবারে নতুনের মতোই আছে, মনে হয় না যে ইউজ হয়েছে এরকম লাগে। আমি একটু দেখাই, আই লাইক নিউ। ওয়ালটন ব্র্যান্ডের ইনভার্টার টেকনোলজি ফ্রিজটা, বিশাল বড় ফ্রিজ ভাই, সেই সুন্দর ফ্রিজটা ভাই, মানে একটু দাগও নাই ফ্রিজটা, এত সুন্দর কালার। এই দেখেন, আগের ভিডিওর সব ফ্রিজগুলো এগুলো সেল হয়ে গেছে, এটা আবার পরে আসছে। ইনভার্টার টেকনোলজি মানে হচ্ছে মাসে আপনার 200 টাকা বিদ্যুৎ লাগবে সর্বোচ্চ। এই যে দেন ভিতরে অনেকই মানে একটা সন্দেহ থাকে, নিউ কন্ডিশন বলতে পারেন, একবারে নিউ কন্ডিশনটা। অনেক ভিউয়ার্স ইউজ করতে ভালো মতো ইউজ করছে। প্রতিটা পকেটগুলো দেখেন, মানে প্রতিটা পকেটে একটা ছিটাফাটা দাগ নাই, ভাঙা নাই, ফাটা নাই, একদম সবগুলো একদম ভালো মতো আছে, একটা পকেটও আপনার মিসিং নাই। আপনার ভিডিও দেখে আসলে একবারে 5000 টাকা ডিসকাউন্ট করে দেব, 32,000। বন্ধুরা আপনারা বিচার করবেন, কমেন্টসে বলবেন এই ফ্রিজটা কত লিটার। আমি বলি প্রায় 500 450 লিটার তো হবেই। এটা 500 লিটারের মধ্যে, 512 লিটার এরকম হবে, 500 লিটার প্লাস। এই একটা ফ্রিজ 32,000 টাকা। এটা নতুন কিনতে গেলে আপনার কত লাগবে? 70 লাগবেই। ঠিক আছে, এটা আছে ইনভার্টার, এজেন্ট ইনভার্টার ডুয়াল কুলিং ফ্যান ইনভার্টার। আচ্ছা, ভিতরে ইনভার্টার লেখাও আছে? হ্যাঁ, ভিতরেও লেখা আছে দেখেন। এই দেখেন বন্ধুরা, ইনভার্টার লেখা আছে, ডিপেও লেখা আছে, নরমালেও লেখা আছে ভিতরে। টেম্পারড গ্লাস, খুব ভালো মানের টেম্পারড গ্লাস ইউজ করা হয়েছে। এগুলোর বিল্ড আপ অনেক মজবুত। আপনার সাইডে আপনার পাওয়ার বাটন আছে, টেম্পারেচার। এই দেখেন, এটা কিন্তু হিটাচি টোকিও জাপান, মেড ইন জাপান, একদম অরিজিনাল জাপানি। হিটাচি ব্র্যান্ডের একটা ফ্রিজের যে দাম, সেই দাম অনুসারে আজকে আমি একদম কম রাখবো ফ্রিজটা, মাত্র 28,000 টাকা। কম রাখবেন? কমই রাখতেছি ভাই। এই ফ্রিজটা আপনি অন্যান্য দোকান যাচাই করে আসবেন, এটা 35-40 চাইবো দাম, আমি দামই দিতেছি 28,000, আরো 3,000 টাকা ডিসকাউন্ট করে দিতেছি, মাত্র 25,000 টাকা। তো আসে শুরু করি। আচ্ছা, প্রথমে একটা ইকো প্লাস ফ্রিজ দেখাবো। ইকো প্লাস? হ্যাঁ, ইকো প্লাস, গর্জিয়াস কালার, একটা ফুল কালারের মধ্যে ব্লু কালার। আচ্ছা, ইকো প্লাস এলজি ব্র্যান্ডের। জি, এই যে উপরে ডিপ, নিচে নরমাল, এটা ডিপ ফার্স্ট ফ্রিজ। আচ্ছা, অনেক ফ্রেশ কন্ডিশন আছে ভিউয়ার্স, জি অনেক ভালো অবস্থায় আছে। 600 নম্বর গ্যাস, কারেন্ট বিলও কম খাবে, কারেন্ট বিল একবারে কম খাবে। 600 নম্বর গ্যাস। এটা এর দাম কি রকম ভাই? এটার দাম দিয়ে দিচ্ছি 25,000। 25,000? জি, কমাইতে। আচ্ছা, আপনার ভিডিও দেখে আসলে আরো 3,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 22,000। 22,000? জি, ফিক্সড 22,000। তো ভিউয়ার্স, এই ইকো প্লাস ব্র্যান্ডের দেখেন চমৎকার একটি ফ্রিজ, 22,000 টাকা, মাত্র 22,000 টাকা। ওকে, আপনারা নিতে পারেন, সরাসরি চলে আসতে পারেন, অথবা কুরিয়ারের মাধ্যমে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন সারা বাংলাদেশে। সেই ক্ষেত্রে আমাদের হচ্ছে ঢাকার বাইরে নিতে হলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা পাঠাই। আমার ঢাকার বাইরে এই সাইজের ফ্রিজগুলো 2500 টাকা লাগে, এর চেয়ে বড়গুলো নিলে এগুলা 3,000 টাকা, 3,500। বড় ফ্রিজের বড় বেশি দাম লাগে। ঠিক আছে, তো আমরা দেখি দেখা শুরু করি। ঠিক আছে, এরপর এলজি ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো। এলজি ব্র্যান্ড? জি। ওকে, ওটা হচ্ছে ইকো প্লাস, এটা হচ্ছে এলজি, একই ব্র্যান্ডের ফ্রিজ, শুধু আলাদা নাম দেয়া। আচ্ছা, এটা কিন্তু নন ফ্রস্ট ইনভার্টার, এলজি ইনভার্টার কন্ডিশন আছে। আমি কন্ডিশনগুলো দেখাচ্ছি, আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন।
দেখেন ভিতরেও কিন্তু নরমালটা মাশাআল্লাহ একদম ফ্রেশ ফ্রিজ। ওকে, এই যে এগুলো কিন্তু টেম্পারড গ্লাস, এগুলো অনেক মজবুত হয়। হ্যাঁ, একটা দুইটা, ভাই দামটা বলে দেন। এটা একটা দাম দিয়ে দিচ্ছি মাত্র 20,000 টাকা একদম। 20,000 একদম? মাত্র 20,000 একদম, একবারে একদম। আচ্ছা ঠিক আছে, বেশি কথা বলবো না, একবারে যে দাম বলবো ওই দামই ফিক্সড। ঠিক আছে। তারপরে যমুনা ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো। যমুনা। আচ্ছা, যমুনা ব্র্যান্ডের ফ্রিজ দেখেন। হ্যাঁ, ফ্রিজটা একটু বলি, এটাতে কিন্তু R600 গ্যাস, এই যে দেখেন কারেন্ট বিল কম খাবে, একবারে কম খাবে, 150 থেকে 200 টাকা কারেন্ট বিল খাবে এই ফ্রিজটা। উপরে নরমাল, নিচে ডিপ, 4টা ডয়ার আছে। আপনার এটার কন্ডিশনটা দেখেন। হ্যাঁ, এগুলো কিন্তু ব্যবহৃত ফ্রিজ, কিন্তু একদম যত্ন সহকারে ব্যবহার করা হয়েছে। সচরাচর আমরা ফ্রিজ কিন্তু বাসায় যত্ন সহকারে ব্যবহার করি। এই ডয়ার গুলো আপনারা ব্যবহার করতে পারবেন। দেখেন, একটা দুইটা তিনটা ডয়ার, এছাড়া ডয়ার ছাড়াও কিন্তু ব্যবহার করতে পারবেন। ঠিক আছে, ডয়ার ছাড়াও ব্যবহার করা যাবে। দাম বলে দেন ভাই। এটার দাম দিচ্ছি মাত্র 20,000 টাকা, আর আপনার ভিডিওর কাস্টমারের জন্য আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে 19,000 টাকা রাখবো ফিক্সড। 19,000। সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ, 8 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি। সেক্ষেত্রে আমার কাছে 8 মাস ব্যবহার হয়েছে, 7 বছর 4 মাসের গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন। 7 বছর 4 মাস, প্রায় 7.5 বছর। জি, 7.5 বছরের গ্যারান্টি, 600 নম্বর গ্যাস, কারেন্ট বিল কম পাবে। ঠিক আছে। গ্লাস ডোর ফ্রিজ। জি, গ্লাস ডোর ফ্রিজ। ডিপটা অনেক বড়, একদম চমৎকার, প্রায় 2 মণ গোস্ত আসবে ডিপে। ডিপ নরমাল সমান সমান 50-50। যারা 50-50 ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য এই সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজটা নিতে পারেন। কত ভাই এটা? তারপরে ডিপটাই বেশি বড়। কত? এটার দাম দিচ্ছে হচ্ছে আপনার 26,000 টাকা। 26? জি, একটু কমাই দেন ভাই। আচ্ছা, নতুন ফ্রিজ হিসেবে এটা 2,000 টাকা আরো কমা দিলাম, 24,000 টাকা রাখবো ফিক্সড। 24,000। ওকে, ঠিক আছে, দেন আমরা আরেকটা দেখি। তারপর একটা প্যানাসোনিক ব্র্যান্ডের ফ্রিজ, মেড ইন থাইল্যান্ডের। এটাও R600 গ্যাস, কারণ বিদ্যুৎ বিল সাশ্রয়ী। এটা ডিপটা ছোট হয় সবসময়, প্যানাসোনিক ব্র্যান্ডের ডিপ ছোট, নরমাল বড় হয়। দেখেন বন্ধুরা, এটা সব সময় মেড ইন থাইল্যান্ড, অরিজিনাল থাইল্যান্ড ব্র্যান্ডের ফ্রিজ। R600 গ্যাস আছে, আর দেখেন নরমালটা কত বড়, একদম ফ্রেশ ফ্রিজ। দুইটা র‍্যাক আছে, নিচে ডিপ, এটা ডিপ। ঠিক আছে, দামটা বলে দেন। এটার দাম দিয়ে দিচ্ছি একদম 19,000, একদম কোনো দামাদামি নাই, একদম 19,000। ঠিক আছে। তারপর একটা মার্সেল ব্র্যান্ডের ফ্রিজ ভাই, ওয়ালটন ব্র্যান্ডের সেই একটা ফ্রিজ, কালারফুল একটা ফ্রিজ। ঠিক আছে, হ্যাঁ, এটা কিন্তু ওয়ালটনের প্রোডাক্ট। হ্যাঁ, ওয়ালটনের প্রোডাক্ট। এটা 337 লিটার, R600 গ্যাস, বিদ্যুৎ বিল সাশ্রয়ী। আচ্ছা, 100% কপার কোন। আর এটা ডিপটার জায়গা অনেক বড়, একদম ফ্রেশ, ফুল ফ্রেশ ফ্রিজ। ডিপটার জায়গা অনেক বড়, ভিতরে বিশাল বড়। একটা দুইটা তিনটা থাক, মানে এখানে 60-70 কেজি রাখা কোনো ব্যাপারই না। নরমালও প্রায় সমান সমানই। সাইডের এই পকেটগুলো একদম ফ্রেশ, নতুনের মতোই আছে পকেটগুলো, একবারে নতুনের মতো পকেটগুলো। দামটা কিরকম ভাই এটা? এটার দাম দিয়ে দিচ্ছি 24,000 টাকা। 24? জি, নাকি 20? না 24, আপনার আরো 2,000 টাকা কমা দিলাম, 22,000 ফিক্সড। 21 করা যায় না? না না, 21 হবে না। ঠিক আছে, একদম ফিক্সড 22,000। আর একটা ওয়ালটন ব্র্যান্ডের প্রিমিয়াম কালার, দেখেন স্টিল বডি, ব্ল্যাক কালার স্টিল, একবার নতুন মডেল। 176 লিটার ফ্রিজটা। 176 লিটার। আচ্ছা, এনার্জি রেটিং 5 স্টার দেওয়া আছে, একদম ফ্রেশ কন্ডিশন, ওয়াশ করা হয় নাই। এটা কিন্তু মানে অল্প ব্যবহার হয়েছে। ঠিক আছে, মাত্র 8 মাসের মতো ব্যবহার হয়েছে, যাতে নিয়ে আসি কাগজটা হারাই ফেলছে, এজন্য দিতে পারে নাই। এটার দাম দিয়ে দিচ্ছি মাত্র 18,000 টাকা, একদম 18? একদম 18,000। আর হবে না, আর হবে না। তারপরে ওয়ালটনের আরেকটা, এটা সিলভার। হ্যাঁ, ব্ল্যাক সিলভার, 337 লিটার। এটা অনেক বড় ফ্রিজ, R600 গ্যাস, কারেন্ট বিল কম খাবে এটারও। বেশিরভাগই ফ্রিজ আজকে ওয়ালটনের যে ফ্রিজগুলো দেখতেছি মোটামুটি অনেক ফ্রেশ। হ্যাঁ, 337 লিটার, ডিপটা অনেক বড়। এটা তো এখনো ওয়াশ হয় নাই না? না, এখনো ওয়াশ হয় না, কালকে আসছে। আচ্ছা, ঠিক আছে, দামটা বলে দেন। এটার দাম দিয়ে দিচ্ছি 26,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আর 2,000 টাকা ডিসকাউন্ট করে 24,000 রাখবো। পেশ করে দেন এটা। না, 24 ভাই, 24 সীমিত লাভ। ওয়ালটনের আরেকটা ফ্রিজ, এটা ওয়ালটনের, এটা স্টিল বডি, দেন আয়নার মতো গ্লেজ মারতেছে। ঠিক আছে, এটাও R600 গ্যাস, 350 লিটার। হ্যাঁ, এটা 348 লিটার, অনেক সেফটি ফ্রিজ। আমি এই পাশে দেখাই দিই, আপনি তো সরেন, এই পাশে চলে যান। অনেক বড়, ডিপটা বিশাল বড়। ডিপটা দেখেন 50-50 মনে না? 50-50 নরমাল, নরমাল আর ডিপ 50-50 জায়গা। দাম কিরকম দিয়েছেন ভাই? এটা দাম দিচ্ছি একদম 24,000, একদম 24? হ্যাঁ, ফিক্স 24, একবারে 24। এবার একটা স্যামসাং এর ইনভার্টার ফ্রিজ,
সিলভার কালার এগুলো ভাই বড়টা ছিল, ওটা সেল হয়ে গেছে কিন্তু আগের ভিডিও। এটা কিন্তু পরে আসছে, ঠিক আছে। হ্যাঁ এই দেখেন এই কন্ট্রোলার ডিজিটাল ইনভার্টার, এটা একদম ফ্রেশ আছে, বাইরে একটা ট্যাপ টুপ কিছু নাই, চুলের দাগ নাই, ঠিক আছে। তারপরে যে ভিতরে দেখেন মাশাআল্লাহ বিশাল বড় ফ্রিজ, একদম ফ্রেশ, একদম জেল প্যাকটা কত দেখেন, জেল প্যাক থাকলে সুবিধা হচ্ছে ঠান্ডাটা ধরে রাখে। এই যে আমার এখানে ঠান্ডা অনেক আগে ফ্রিজ অফ করে দিয়েছি কিন্তু ঠান্ডা এখনো আছে, ঠিক আছে। ওকে, এটা হচ্ছে হলো আইস মেকার, এটা আপনি সরাও রাখতে পারেন। ওকে, এটা হচ্ছে চিল্ড রুম, এখানে আপনি মাছ টাছ এগুলো রাখবেন, খাবার রাখবেন। টেম্পারড গ্লাস, একটা 420 লিটার ফ্রিজ, এটা একটা প্রিমিয়াম সেগমেন্টের ফ্রিজ, ঠিক আছে, একদম ফ্রেশ ফ্রিজটা। আপনারা যারা একদম চুল পরিমাণ বরফ চান না তারা কিন্তু এটা দেখতে পারেন। সাইডে কোনো বরফ হবে না, নন ফ্রস্ট ফ্রিজ। ভাই এটার দামটা হ্যাঁ আপনি বুঝে শুনে দিতে হবে, ঠিক আছে। জানি একটু বেশি চাইবেন কিন্তু কমায় চান। 40,000 টাকা। 40 জি হয় না, একটু কমান ভাই। আচ্ছা আপনার আরো 3,000 টাকা কমায় দেব, 37,000 ফিক্সড। 35 হলে ভালো হইতো ভাই। না 35 এ হয় না, এটা কিন্তু 400 স্যামসাং এর ইনভার্টার ফ্রিজ, 450 লিটার একটা ফ্রিজ, এত কম দাম চাইছি মাত্র আপনার ভিডিওর ক্ষেত্রে, এত কম দাম দিয়ে আইছে। এটা কিন্তু একদম নতুন ডিজাইন, নতুন মডেল, ঠিক আছে, স্যামসাং এর। দেখেন হাতলগুলো কত প্রিমিয়াম, কোনো ধাকটা কিছু নাই, ঘষা মাজা নাই। ওকে, তারপর হচ্ছে ওয়ালটনের একটা ইনভার্টার ফ্রিজ, এটা তো এটার থেকেও বড়, এটা চেয়েও বড়। এটা কত লিটারের দেখি তো ভাই? এটা হচ্ছে 430 লিটার, এটা সাইজে বড় কিন্তু ওটার চেয়ে লিটারে কম, লিটারে একই, প্রায় 430 লিটার ওটাও। এটাও নন ফ্রস্ট ওয়ালটনের ইনভার্টার, ওয়ালটনের একটা নন ফ্রস্ট ফ্রিজ। আচ্ছা আমি ডিপটা যদি বলি, ডিপটা কত বড়, ডিপটা আমার এক হাত মানে পুরো হয়ে গেছে। লাইট আছে এখানে, আপনার আইস বক্স আছে। আচ্ছা একটু নরমালটা দেখাই দিই, নরমালটা কিন্তু চিল রুম আছে, হ্যাঁ, একটা দুটো তিনটা চারটা ভিজুয়াল বক্স আছে। আচ্ছা সাইডে পাওয়ারগুলো अवेलेबल সব আছে। এটার দাম আগের ভিডিও ছিল 35,000, এই ভিডিওতে আরো 2,000 3,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 32,000 ফিক্স। তো বন্ধুরা এত বড় ফ্রিজটা পাচ্ছেন 32,000 ফ্রিজ। আপনারা ওয়ালটনে যদি এই সাইজের একটা ফ্রিজ কিনতে চান তাহলে মিনিমাম 75 লাগবে, 50,000 টাকা তো মিনিমাম লাগবে, না বেশি। ছোট ফ্রিজের দাম 50,000, এটা 75 70 75। তারপর প্যানাসোনিক ব্র্যান্ডের একটা ফ্রিজ খুলে না আগে একটু দেখাই দিই, দেখেন 3 ডোর না, হ্যাঁ 3 দরজা, 3 দরজার ফ্রিজ। আচ্ছা ভিতরে দেখি আমরা এখন, এই যে নরমাল, বিশাল বড় নরমালের সাইজ দেখেন আপনার। এটা আসলে যাদের চোখে পড়বে তারা চয়েস করে নিয়ে নেবে, অনেকদিন আগে থেকেই আছে ফ্রিজটা রয়েছে, অনেকের হয়তো এখনো চয়েস হয় নাই, কিন্তু যার চয়েস হবে সে নিয়ে নেবে। এটা দুইটা ডয়ার, এটা নরমাল ডয়ার আর নিচেটা হচ্ছে ডিপ। এই ভিডিওতে একটু কমাই দেন, একটু কমাই দেন, ঠিক আছে আরো কমাই দেব। 35,000 ছিল, আরো 3,000 টাকা ডিসকাউন্ট করে 32,000 দিয়ে দিলাম। 32 ফিক্স, 32 ভাই 32। তো ভিউয়ার্স এই প্যানাসোনিক ফ্রিজটা 3 ডোরের, হ্যাঁ 32,000 টাকা। স্যামসাং ব্র্যান্ডের একটা ব্ল্যাক কালারের গর্জিয়াস ফ্রিজ দেখেন ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু আপডেট ফ্রিজ, ঠিক আছে, আপডেট ফ্রিজ একবার, নতুন প্রাইস অনেক। এই যে ডিজিটাল বাইরে দেখেন একটু চুল পরিমাণ দাগটা কিছু নাই, একদম রানিং প্রোডাক্ট। এই যে ভিতরে ওকে, এটা হচ্ছে হলো টুইন কুলিং সিস্টেম, নন ফ্রস্ট একটা ফ্রিজ। স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ কিনলে কিন্তু এই ফ্রিজটা আপনি তো 15 বছরই মানে অনায়াসে চালাতে পারবেন, রিল্যাক্সে চালাতে পারবেন। কারেন্ট বিলও কম খাবে, ইনভার্টার ফ্রিজ। এটার দাম দিয়ে দিচ্ছি আপনার 42,000। 42? জি 35 করে দেন। না 35 হবে না, আপনার 42 তে 4,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 38,000। 38 ফিক্সড। এর আগে একটা ছিল সেম একই দামে সেল করছি, এই ফ্রিজই ছিল। ওকে ভিউয়ার্স, এটা সরাসরি আসলে এই যে এই ফ্রিজটা সরাসরি আসলে বুঝতে পারবেন যে এটার কন্ডিশনটা কতটা ভালো। শুধুমাত্র আপনার ভিউয়ার্স এর জন্য এটা 38 না? জি। তারপর বেকো ব্র্যান্ডের একটা ফ্রিজ, এটা কিন্তু সবাই চিনে, এই ব্র্যান্ডটা সবাই চিনে, অনেক মেড ইন থাইল্যান্ডের, ঠিক আছে। আপনার 4 স্টার, এটার কারেন্ট বিল কম খায়, ঠিক আছে। আচ্ছা 600 নম্বর গ্যাস, এটা 7 বছরের গ্যারান্টি পেপার। এটা কিন্তু আপনার আছে, এটা এখানে কিন্তু কন্ট্রোলার আছে। ওকে, বেকো ব্র্যান্ডের, এটা একদম নতুনের মধ্যে, এটা কিন্তু 7 বছরের গ্যারান্টি সহ আছে। কাগজপত্র দিয়ে দেব ভাই, এই ফ্রিজটি কাগজপত্র আছে, হ্যাঁ কাগজপত্র সব আছে। আচ্ছা এটার কিন্তু অনেকটা স্যামসাং এর মতো, এটার ভিতরে ইন্টেরিয়র ডিজাইন, ঠিক আছে। এই দেখেন এটা কত প্রিমিয়াম, হ্যাঁ। সাইডের পকেটগুলো এখন বন্ধ একবারে নতুনের মতোই আছে, মনে হয় না যে ইউজ হয়েছে এরকম লাগে। আমি একটু দেখাই, আইজ লাইক নিউ কন্ডিশনে আছে। দেখেন এই যে আইস বক্স গুলা, এগুলা একটা ফাটাফুটা ইউজ, মানে খারাপ কন্ডিশন বলে কি ফাটাফুটা, কোনো ফাটাফুটা না, হ্যাঁ ফাটাফুটা নাই, কোনো দাগও নাই, ফাটাফুটাও নাই। আচ্ছা এখানে একটা, এখানে একটা, ঠিক আছে, দুইটা।
আর এটার আরেকটা সিস্টেম হচ্ছে এই সবজির ড্রয়ারের ভিতরে একটা ব্লু কালারের লাইট আছে। লাইটিং সিস্টেমটা জটিল, আপনি চালাইলে বুঝতে পারবেন। দুই সাইডে সাদা বাল্ব জ্বলে আর ভিতরে হচ্ছে আপনার ব্লু কালারের লাইট। লাইটিং সিস্টেমটা অনেক সুন্দর। কত দিবেন এটা? এটার দাম দিচ্ছে হচ্ছে আপনার 45,000 টাকা। 45 ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে 43,000 টাকা। আমি মনে করছিলাম ভাই 40 দিবেন, কারণ ভাই সবাই একটু মানে একটু কম দামে কিনতে চায়, একটু কমায় দেন, একটু কমায় দেন ভাই। 40 ঠিক আছে, যান 40,000 দিলাম, যান 40 দিবেন। জি। তো ভিউয়ার্স, এটা কিন্তু আমি দেখতে পারেন আপনারা মানে শুধুমাত্র আপনার জন্য এটা দিলাম, এই দামটা আপনার জন্য দিলাম। ঠিক আছে, বেকু ব্র্যান্ডে দিতে পারেন এটা। এটা কিন্তু অনেক ভালো একটা ব্র্যান্ড, আমি দেখাই দিচ্ছি বারবার। হ্যাঁ, আপনারা সরাসরি এসে দেখেন। আচ্ছা ঠিক আছে। তারপরে স্যামসাং ওয়ালটনের, মানে খালি স্যামসাং বলতে বলতে স্যামসাং বেরোতে, ওয়ালটন ব্র্যান্ডের ইনভার্টার টেকনোলজি ফ্রিজটা বিশাল বড় ফ্রিজ ভাই, সেই সুন্দর ফ্রিজটা ভাই, মানে একটু দাগও নাই। ফ্রিজটা এত সুন্দর কালার, এই দেখেন। আগের ভিডিওর সব ফ্রিজগুলো এগুলো সেল হয়ে গেছে, এটা আবার পরে আসছে। ইনভার্টার টেকনোলজি মানে হচ্ছে মাসে আপনি 200 টাকা বিদ্যুৎ লাগবে সর্বোচ্চ। এই যে দেন ভিতরে অনেকেই মানে একটা সন্দেহ থাকে, লাইক নিউ কন্ডিশন বলতে পারেন, একবারে নিউ কন্ডিশনটা। অনেক ভিউয়ার্সই ইউজ করছে, ভালো মতো ইউজ করছে। অনেক ভিউয়ার্স আপনার টেনশন করে যে এটার কতটা বিদ্যুৎ খাইবো, এত বড় ফ্রিজ নিয়ে কুলাইবার পারুম নাকি। না, পারবেন। আপনার সর্বোচ্চ 2 থেকে 250 টাকা মাসিক বিদ্যুৎ। এটা নন পোস্ট ফ্রিজ, ঠিক আছে। কোন বরফ জমা সাইডে আইস বক্স আছে, আপনার ডিপো লাইট আছে, নরমালও লাইট আছে, দুই জায়গায় লাইট আছে। ওয়াও, দেখেন চিল্ড রুমটা কত চমৎকার প্রিমিয়াম একটা শেপ দেওয়া আছে, কত চমৎকার করছে ওয়ালটন ফ্রিজ। ঠিক আছে, প্রতিটা পকেট গুলো দেখেন, মানে প্রতিটা পকেটে একটা ছিটাফাটা দাগ নাই, ভাঙা নাই, ফাটা নাই, একদম সবগুলা একদম ভালো মতো আছে, একটা পকেটও আপনার মিসিং নাই। হ্যাঁ, এটার প্রাইস দিতেছি হচ্ছে আপনার 37,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে একবারে 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 32,000। বন্ধুরা আপনারা বিচার করবেন, কমেন্টসে বলবেন এই ফ্রিজটা কত লিটার। আমি বলি প্রায় 500-450 লিটার তো হবেই। এটা 500 লিটারের মধ্যে, 512 লিটার এরকম হবে, 500 লিটার প্লাস। এই একটা ফ্রিজ 32,000 টাকা। এটা নতুন কিনতে গেলে আপনার কত লাগবে? 70 লাগবেই। ঠিক আছে, ইউজ ফ্রিজ কিন্তু দেখেন কত নতুন, আপনাদের তো ভিডিও দেখাইছি কত নতুন ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ। আপনারা একবার আসেন, একবার এসে দেখেন, তারপরে ডিসিশন নেন। তারপরে হিটাসি ব্র্যান্ডের একটা সিলভার কালারের ফ্রিজ, হিটাসি ইনভার্টার এজেন্ট, ইনভার্টার ডুয়াল কুলিং ফ্যান ইনভার্টার। আচ্ছা, ভিতরে ইনভার্টার লেখাও আছে? হ্যাঁ, ভিতরেও লেখা আছে, দেখেন। এই যে দেখেন বন্ধুরা, ইনভার্টার লেখা আছে, ডিপেও লেখা আছে, নরমালেও লেখা আছে ভিতরে। টেম্পারড গ্লাস, খুব ভালো মানের টেম্পারড গ্লাস ইউজ করা হয়েছে। এগুলোর বিল্ড আপ অনেক মজবুত। আপনার সাইডে আপনার পাওয়ার বাটন আছে, টেম্পারেচার। এই দেখেন, এটা কিন্তু হিটাসি টোকিও জাপান, মেড ইন জাপান, একদম অরিজিনাল জাপানি একটা প্রোডাক্ট। দেখেন কত ভালো মানের টেম্পারড গ্লাস। আর আমরা যে সাইডের পকেটটা একটু কন্ডিশন দেখেন, সব পকেটে আছে अवेलेबल। ভাই কত এটা? এটার দাম হিটাসি ব্র্যান্ডের একটা ফ্রিজের যে দাম, সেই দাম অনুসারে আজকে আমি একদম কম রাখবো ফ্রিজটা, মাত্র 28,000 টাকা রাখবো। কম রাখবেন? কমই রাখতেছি ভাই। এই ফ্রিজটা আপনি অন্যান্য দোকান যাচাই করে আসবেন, এটা 35-40 চাইবো দাম, আমি দামই দিতেছি 28,000, আরো 3,000 টাকা ডিসকাউন্ট করে দিতেছি, মাত্র 25,000 টাকা। ভাই এটা দরজাটা খুলেন একটু, দেন আপনি 25,000 টাকা এত বড় ফ্রিজ আপনি কই পাবেন? এই যে 25,000 টাকা হিটাসি ব্র্যান্ডের ফ্রিজ, আপনারা এই ফ্রিজটা যারা আপনারা নিজের বিচার করেন, প্রচার প্রবাসে থাকেন অথবা ঢাকার বাইরে থাকেন, একটু আসেন দেখেন ফ্রিজটা, কারণ একটা ফ্রিজ কিন্তু 10-15 বছর ইউজ করতে হবে, বুঝে শুনে কিনেন। ওকে, আপনারা একটা সিঙ্গার ব্র্যান্ডের দেন, প্রিমিয়াম কোয়ালিটি ফ্রিজটা আপনার সিলভার কালারের মধ্যে সবচেয়ে ভালো, একটা ছিটাফাটা দাগও নাই, ওয়াশ করা হয় না এখনো। একসাথে খুলেন, এই যে দেন, কালকে নিয়ে আসছি। আচ্ছা, রানিং আছে? রানিং এ আছে একবারে। ওকে, এই যে বরফ হয়ে গেছে ভাই, কটকটা বরফ হয়ে আছে, দেখেন মাশাআল্লাহ বরফ করা। ঠিক আছে, দেখেন রানিং আছে প্রোডাক্টটা। লাইটটাও কিন্তু চমৎকার, মানে কেন ওয়াশ করা না, ওয়াশ করলে আরো ফোর্স আর চকচকা। ভিতরের ইন্টেরিয়র আমি কিন্তু বাইরে বাইরে দেখাইতেছি, হ্যাঁ কিন্তু অনেক ভালো মানের ইন্টেরিয়র দেওয়া আছে। আচ্ছা, দামটা বলেন তো ভাই এটার? এটার দাম দিয়ে দিচ্ছি মাত্র আপনার 26,000 টাকা। 26? মাত্র 26, আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম আপনার ভিডিওর জন্য, আপনার ভিডিও কাস্টমারের জন্য, মাত্র 23,000 টাকা। 23,000? জি। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, এই প্রোডাক্টটা আপনারা 23,000 দিতে পারবেন। সিঙ্গার ব্র্যান্ডের রানিং এটা প্রোডাক্ট, নিলে 10 বছর অনায়াসে চালাতে পারবেন। তারপর একটা কনকা ব্র্যান্ডের ফ্রিজ, কনকা ব্র্যান্ডের ফ্রিজ দেখেন, এই ডিসপ্লে সিস্টেম, আপনার টাচ সিস্টেম, এখানে কমানো বাড়ানো যাবে সব। টিপ দিলে আবার বাড়ে কমে দেখতেছি। 18 হইছে না? 19 হবে, 20 হবে, সব হবে এখানে, সব ডিসপ্লে সিস্টেম। আর এটা দেখেন সুপার কুল ফ্রিজার, সুপার ফ্রিজার সব কাজ করে এখানে। এই যে ভিউয়ার্স, এটা কিন্তু অনেক বড় একটা ফ্রিজ, আর একটা ট্যাপ নাই। এই যে ভিতরে দেখান,
কাস্টমারে একদম দেন ফ্রেশ মাশাআল্লাহ, চলতেছে রানিং আমার কাছে কটকটা বড় হয়ে আমি গেছে এটা খুলে বসে থাকি ভাই, এত ঠান্ডা, ঠান্ডা কি প্রচন্ড ঠান্ডা। ঠিক আছে, এই দেন খুব ভালো মানের আর টেম্পারড গ্লাস দেওয়া আছে সবগুলা ফ্রিজ ভাই আজকের সেই কালেকশন ভাই। আজকের ফ্রিজ গুলো সব মাথা নষ্ট কালেকশন। বলে দেন একটা দাম। এটা প্রায় 30,000 টাকা দাম চাই না ভাই, এটা একবার ফিক্সড করতে দিব। আচ্ছা 28,000 দিয়ে দিলাম একবারে। 28,000 ভাই, আর নিচে হবে না এটা। বন্ধুরা এটা হচ্ছে 28,000 টাকা এত বড় ফ্রিজ পেয়ে ডিজিটাল ডিসপ্লে, কোন ব্র্যান্ডের ফ্রিজ, 600 নাম্বার গ্যাস, বিদ্যুৎ বিল একবারে কম খায় এটা। 200-250 এরকম হবে। জি 200-250 হাই। ওয়ালটন ব্র্যান্ডের একটা ফ্রিজ। এটা ওয়ালটনের? জি ভাই আপনার দোকানে তো মানে ইউজ ফ্রিজ দেখতে ওয়ালটন ভালো ফ্রিজ আছে। ভালো ফ্রিজ, আমি ওয়ালটনের লুলুমুলু ফ্রিজ বিক্রি করি না। 21 সেফটি 386 লিটার আর 600 গ্যাস, সবগুলো আজকে 600 নাম্বার গ্যাস, সব ফ্রিজই। আবার হলো নন ফ্রোস্ট। নন ফ্রোস্ট এটা। তো ভিউয়ার্স, কয়টা নন ফ্রোস্ট আপনারা দেখেন তো ভিডিওতে কমেন্টসে জানাবেন কয়টা নন ফ্রোস্ট ফ্রিজ আমি দেখাইলাম আপনাদের ওয়ালটনের। সব নন ফ্রোস্ট ফ্রিজ। এটা মোটামুটি ব্যবহার হয়েছে, কিন্তু কন্ডিশনটা দেখেন। একটা ইউজ ফ্রিজ কিনবেন আপনি তো নতুনের মতো পাবেন না, একটু তো ব্যবহৃত হবেই। পকেটগুলো দেন সব আছে, একটা কিছু একটা পকেটও নাই, মানে পকেটে মানে কমতি নাই। যে ডিমের দাম, এত ডিম রাখবো মানুষ, ডিমের কাছে দিয়ে রাখছে কত একটা ফ্রিজে, যে ডিমের দাম। রাইট, 50 টাকা আলি। দাম কত এটার? এটার দাম দিয়ে দিচ্ছি মাত্র 23,000 একদম। 23,000 বাটার এটা একবারে 23। 21 সেফটি ফ্রিজ 23,000। আপনার স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন ভাই। এটা একবার কমায় দিছি এই ভিডিওতে, একবারে কমায় দিছি 23,000 টাকা এত বড় ফ্রিজ। আপনার এলজি ব্র্যান্ডের একটা ফ্রিজ। এলজি ব্র্যান্ড, হ্যাঁ, মেড ইন কোরিয়ান, অরিজিনাল গ্যাস কম্প্রেসর। এই যে ভিতরে দেখা দেন, যদিও এগুলো একটু পুরাতন আগের ফ্রিজ, কিন্তু দেখেন এগুলো কিন্তু অনেক ফ্রেশ আছে, হেভি আছে। আগের ফ্রিজ কিন্তু অনেক হেভি। যারা দোকানদার তাদের জন্য সবচেয়ে ভালো হবে, একবারে মানে রাফ ইউজ করার জন্য সবচেয়ে ভালো একটা ফ্রিজ হবে। মানে যারা হচ্ছে মাত্র 14,000 টাকায় ফ্রিজ। কত ভাই? 14,000। 14,000? হ্যাঁ, এত বড় ফ্রিজ। একটু কমাই দিবেন? না, একবার 14 ফিক্সড। এখন যেগুলো বলবো দাম এলজি একদম ব্র্যান্ডের 14,000। জি, এরপর এলজি ব্র্যান্ডের আরেকটা ফ্রিজ ব্ল্যাক কালারের। রানিং খুলে দেন, খুলে দেন। আমার শর্টে দেখাই, ভিডিও বড় যেতেছে। হ্যাঁ, ভিডিও বড় যাচ্ছে, শর্টে দেখাই। আচ্ছা, রানিং আছে প্রোডাক্টটা। কত দাম এটা? ছবি চাইলে পরে ছবি দিয়ে দিব। এটা 12,000 টাকা একদম। 12,000? জি। ঠিক। এরপর একটা প্যানাসোনিক ব্র্যান্ডের ফ্রিজ। প্যানাসোনিক? জি। খুলেন ভাই। মেড ইন থাইল্যান্ডের 600 নাম্বার গ্যাস এটাও। আচ্ছা, কত দিবেন? এটা দিয়ে দিচ্ছি 18,000 টাকা একদম। 18,000? আগের ভিডিও 19 ছিল, এই ভিডিও তারা 1,000 কমায় দিলাম, 18,000। তারপর ওয়ালটনের একটা সিলভার কালার ফ্রিজ। আচ্ছা, খুলে দেন ভাই। ডাবল, এটা ভিতরে একদম ফ্রেশ। এটা নন ফ্রোস্ট ফ্রিজ ভাই। ও আচ্ছা, এটা নন ফ্রোস্ট, ছোটর মধ্যে নন ফ্রোস্ট। হ্যাঁ, ছোটর মধ্যে নন ফ্রোস্ট, একদম ফ্রেশ ফ্রিজটা। কত দিবেন এটা? এটার দাম দিচ্ছি মাত্র 15,000 একদম। 15,000? 15,000। তারপর শার্পের একটা 339 লিটার ফ্রিজ। 339? হ্যাঁ, ব্লু কালার। এটার দাম দিয়ে দিচ্ছি মাত্র 17,000 টাকা। 17? মাত্র 17,000 টাকা কমা দিচ্ছে, একবার দাম কমা দিচ্ছে এবার। আপনার শার্প ব্র্যান্ডের আরেকটা সিলভার কালার ফ্রিজ। এটা 339 কন্ডিশন অনেক ভালো দেখতে। জি। আগের ভিডিওতে 21,000 ছিল, এই ভিডিওতে আরো 3,000 টাকা কমা দিব, 18,000 টাকা। 18? একদম 18। 3,000 টাকা কমা দিলাম, আরো 18,000 টাকা। প্যানাসোনিক ব্র্যান্ডের ফ্রিজ, বাইরে দিয়ে পানি খাওয়ার সিস্টেম আছে। এখান থেকে ওয়াটার পানি পড়বে। ওয়াটার ডিসপেন্সার, নিচে ডিপ, উপরে নরমাল। এই যে উপরে নরমাল, নিচে ডিপ। কত ভাই এটা? এটা দাম দেব একদম 15,000। 15,000? 15, হ্যাঁ 15। ঠিক আছে। এত বড় ফ্রিজটা পেয়েছেন 15। ওয়ালটন ব্র্যান্ডের একটা ব্লু, আপনার নেভি ব্লু। আচ্ছা, মেরুন কালার। হ্যাঁ, মেরুন কালার এটা। এই যে ভিতর দেন, উপরে ডিপ, নিচে নরমাল। যারা ডিপ বড় চান, ছোট ফ্রিজের মধ্যে ডিপ বড় চান, তারা এই ফ্রিজটা দেখতে পারেন। দেখেন কত বড়। ডিপটা অনেক বড়। 11 সেফটি ফ্রিজ, মাত্র 14,000 টাকা। 14? জি, 14। তারপর মিটসুবিশির একটা হোয়াইট কালার ফ্রিজ। এটা হচ্ছে আপনার জাহাজের ফ্রিজ। হ্যাঁ, আচ্ছা, মিটসুবিশি। ভিতরে বাইরে যেমন সাদা, ভিতরেও সাদা। উপরে নরমাল, নিচে ডিপ। ঠিক আছে, এটা কিন্তু থাইল্যান্ড। নরমালটা অনেক বড়, মেড ইন থাইল্যান্ড একবারে। ঠিক আছে, থাইল্যান্ডের প্রোডাক্ট। আচ্ছা, দাম কত এটা? এটার দাম দিচ্ছি মাত্র 15,000 টাকা। 15? জি। তো ভিউয়ার্স, ভাই এর তো দাম বাড়ায় চাইবো না যে 18-20,000 চাইবো, কমাই দেবো এমন না, একবারে আজকে দাম দিয়ে দিচ্ছে একদম বাটারে। মানে আজকের প্রাইস গুলো একবার ছাড়ে দেব। স্টক বেশি হয়ে গেছে। স্টক বেশি হয়ে গেছে, 100 এর উপরে ফ্রিজ আছে। স্যামসাং এর একটা ফ্রিজ, স্যামসাং নন ফ্রোস্টের, ছোটর মধ্যে। এটাও নন ফ্রোস্ট? হ্যাঁ। দেখেন বন্ধুরা, ভিতরে যেমন পরিষ্কার, বাইরে যেমন পরিষ্কার, ভিতরে কিন্তু ক্লিন আছে, অনেক ক্লিন আছে। মাত্র 12,000 টাকা এই ফ্রিজটা। কত ভাই? মাত্র 12। তোশিবা ব্র্যান্ডের একটা ফ্রিজ। তোশিবা? জি। গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে। কিন্তু ভিউয়ার্স, অলমোস্ট ফ্রিজ কিন্তু আপনি নতুন দেখতেছি, মানে 70%। কিছু ফ্রিজ আছে আগের, তবে নতুনই সব। জি। এটা মাত্র 14,000 টাকা। 14? মাত্র 14। আর যমুনা ব্র্যান্ডের একটা ফ্রিজ, লাল কালারের। লালের মধ্যে? উপরে ডিপ, নিচে নরমাল। আচ্ছা, এই যে। ওকে।
উপরে ডিপ নিচে নরমাল ভাই, এটা 17,500 দিয়ে দেব একদম 17,500। হ্যাঁ, টেকনো ব্র্যান্ডের ফ্রিজ, ডিপ ফ্রিজ। হ্যাঁ, টেকনো ডিপ ফ্রিজ। এদেন ভিতরে একদম ফ্রেশ ফ্রিজটা। লাইটও আছে না? না, এটা লাইট সিস্টেম নাই। আচ্ছা, ওকে। এটা সাইজ স্পেস যে জায়গাটা আপনি ডিপে যে 220 লিটার ফ্রিজ। 220 লিটার। হ্যাঁ, কত এটা দাম দিচ্ছি মাত্র 14,000 একদম। এটা 14,000? জি, 14,000 একদম বলে দেন। হ্যাঁ, একদম বলেছি 14,000। তারপরে সিঙ্গার ব্র্যান্ডের একটা 286 লিটার, 286 লিটার। মাশাআল্লাহ, বিশাল বড় স্পেস, বিশাল বড় জায়গা। আপনি যদি কোনো কিছু ফ্রিজিং করতে চান, মানে অনেক কিছু রাখতে পারবেন। ঠিক আছে, দাম কত এটা? এটার দাম দিয়েছি মাত্র 16,000 টাকা একদম। 16,000? জি, 16,000 টাকা। এই 286 লিটার ফ্রিজ 16,000 টাকা। তারপরে ইকো প্লাস ডিপ ফ্রিজ। আপনার এখানে আবার টেম্পারেচার কমানো বাড়ানোর জন্য ডিসপ্লে সিস্টেম আছে এটাতে না? হ্যাঁ। আচ্ছা, এটা কিন্তু গ্লাস ডোর, উপরে গ্লাস ডোর, মার্বেল গ্লাস ডিজাইন করা। ঠিক আছে, আচ্ছা খুলেন তো ভাই এটা। এই যে ভিতরেও ফ্রেশ একবারে। এই দেখেন ইকো প্লাস, এটা কিন্তু এলজি এর একটা সাব ব্র্যান্ড। ঠিক আছে, এলজি এর প্রোডাক্ট। এটা কত দিবেন? এটার দাম দিচ্ছি মাত্র 14,000। 14? একটু কমা যায় না? না, 14,000 এটা একদম। 14,000? ঠিক আছে। তারপর একটা সিঙ্গার ব্র্যান্ডের ডিপ। সিঙ্গারের? হ্যাঁ, এটা 150 লিটার, ওটা 150 লিটার, এটা 150 লিটার। এটার উপরে গ্লাস সিস্টেম আছে, ওর লাইটও আছে একটা। হ্যাঁ, লাইটও আছে। আচ্ছা, এটা হচ্ছে আইসক্রিম রাখতে পারবেন, তারপর দুধ এগুলা দুধ সব রাখতে পারেন। ঠিক আছে, কত দাম এটা? এটার দাম দিচ্ছে মাত্র 11,000 টাকা একদম। 11,000? আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে 11,000 টাকা। এটা কিন্তু গ্লাস ডোর ফ্রিজ। ঠিক আছে, জি। তারপর একটা ইকো প্লাসের ফুল কালার ডিজাইনের একটা ফ্রিজ। ইকো প্লাস? হ্যাঁ, সে সুন্দর একটা ফ্রিজ। উপরে ডিপ, নিচে নরমাল। এটা কালকে আসছে, এখনো ওয়াশ করা হয় নাই। ময়লা টলা সব রয়েছে, দেখছেন কি ময়লা। ওয়াশ করলে সব ক্লিয়ার হয়ে যাবে। এটা দাম দিতেছি মাত্র 24,000 টাকা। 24? জি, 24,000 একদম। একদমই নাকি একটু করা যায়? আচ্ছা, আর 1,000 কমাই দিলাম, 23,000। 23,000? তারপর একটা ওয়ালটনের ভাই, এই ফ্রিজটা তো ভাই মানে একটু অন্যরকম ইউনিক ফ্রিজ। 225 লিটার আর 600 গ্যাস। 225 লিটার, লিটার আপডেট ডিজাইন। ঠিক আছে, আপডেট ফ্রিজ। এই যে ভিতরটা দেখেন না, শৌখিনতা ফ্রিজ এটা। ও আচ্ছা, উপরে যে ছোট ডিপ। এটা ডিপ? হ্যাঁ, এই ছোট ডিপ প্রায় 10 কেজির মতো জিনিস আছে। আইস বক্স দিয়ে আছে? আইস বক্সও আছে আবার। আচ্ছা, এটা হচ্ছে সব আছে, এটা কিছু মিসিং না। 11 বছরের গ্যারান্টি কাগজ আছে। আচ্ছা, ভ্যানিটি আছে? ভ্যানিটি ব্যাগ আছে। এই যে ভ্যানিটি জোন আছে, এখানে ওষুধপত্র রাখতে পারবেন। একদম নতুন, অল্পই দিন ইউজ হয়েছে। 1 বছর ইউজ হয়েছে ভাই, 11 বছরের গ্যারান্টি আছে। কত লাগে এটা? একদম 19,000। 19? হ্যাঁ, একদম 19। ঠিক না, 18 হবে না, 19,000 কেনা বেশি ভাই এটা। আচ্ছা, কেনা বেশি। 19,000 ফিক্সড। ওয়ালটনের আরেকটা 385 লিটার 20 সেফটি ফ্রিজ, সিলভার কালারের। 385? ভিতরে দেখেন। এগুলো যারা বড় ফ্রিজ চায়, হ্যাঁ, যারা দোকানের জন্য ব্যবহার করবে, দোকান রেস্টুরেন্ট রাফ ইউজ করার জন্য, তাদের জন্য ফ্রিজ। আগের ভিডিওতে কমা দিলাম, আগের ভিডিওতে 23 ছিল, এবার 22,000 না, আরো 1,000 কম, 21,000। 21,000 ফিক্সড। এটা কিন্তু অনেক বড় একটা ফ্রিজ। ঠিক আছে, 21,000 টাকা। পাশাপাশি আরেকটা ওই সেম একই 20 সেফটি 385 লিটার, এটাও দিয়ে দেবো মাত্র 21,000। এটা 21,000? একই দাম নাকি এটা 20,000? একই দাম, 21। এটা কিন্তু অনেক বড়। ঠিক আছে, আপনারা একটু সরাসরি যারা মানে দোকানদার অথবা কমাইতে এটা লাভ ছাড়াই দিয়ে দিচ্ছি। এই যে একটা ফ্রিজ যাইতেছে আপনার কিশোরগঞ্জ সদরে, ঢাকার বাইরে। বা এটা একটা ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ। এটা কিশোরগঞ্জ সদরে যাইতেছে, কুরিয়ারে যাবে। হ্যাঁ, মালয়েশিয়া থেকে এক ভাই ফোন দিচ্ছে সকালবেলা, আর ছবি পাঠাইলাম। যদি করে মানে অর্ডার করলে এইভাবে র‍্যাপিং করে কার্টন করে পাঠাই দেই। কিশোরগঞ্জ সদর যাবে? জি। এরপর একটা আইসক্রিমের ফ্রিজ। আইসক্রিমের? হ্যাঁ, আইসক্রিমের। এগুলো অনেক চাহিদা। প্রোডাক্ট ভালো তো? দুইটা ছিল, একটা সেল হয়ে গেছে। রানিং প্রোডাক্ট তো? জি, রানিং, 100% রানিং। জায়গা দেখেন। হ্যাঁ, আইসক্রিম ফ্রিজ কিন্তু খুব টাফ। ঠিক আছে, দাম কত? 25,000। লগে দাম বললেন ভাই। আচ্ছা, আরো 2,000 টাকা কমা দিলাম, 23,000। 23,000? আচ্ছা, ঠিক আছে। তারপর ওয়ালটনের 3 দরজার একটা ফ্রিজ, 14 সেফটি। 14 সেফটি? জি, 3 দরজা। এই যে 1 2 3, মানে দুইটা ডিপ, একটা নরমাল। দেখেন, এই যে একটা এখনো ওয়াশ করা হয় নাই, কালকে নিয়ে আসা হয়েছে, এখনো ওয়াশ হয় নাই। 3 দরজার ফ্রিজ, 14 সেফটি ফ্রিজ, মাত্র 14,000 টাকা। 14,000? মাত্র 14,000 টাকা। ওকে। তারপরে হিটাচি ব্র্যান্ডের একটা ফ্রিজ, নন পোস্ট, প্রায় 400 লিটারের কাছাকাছি ফ্রিজটা। 400 লিটার? জি, 400 লিটার। এই যে দেন ভিতরে নন ফ্রোস্ট ফ্রিজ। জি, 370 লিটার, 400 লিটার না, 370 লিটার। আচ্ছা, এটার দাম দিচ্ছি মাত্র 15,000 টাকা। 370 লিটার গ্যাস কম্প্রেসর অরিজিনাল ফ্রিজ, মাত্র 15,000 টাকা। 15,000? জি, 15,000। আপনার হিটাচির একটা ছোট ফ্রিজ। হ্যাঁ, এটা ছোট ফ্যামিলির জন্য
ফ্রিজটা আপনার ছোট হোক কিন্তু ডিপটা অনেক বড়, নন ফ্রিজ ফ্রিজের ডিপটা অনেক বড়, ঠিক আছে। এটার লিটারটা লেখা নাই, তারপরে 200 লিটার লিটার না 230-40 লিটার হবে ছোট। এটার দাম দিচ্ছে মাত্র 14,000 একদম, গ্যাস কম্প্রেসর অরিজিনাল 14,000। তারপরে ওয়ালটনের একটা রেড কালারের ফ্রিজ, আচ্ছা এটা দিয়ে দিচ্ছি ভাই 7,000 টাকা, মাত্র 7,000। এটা আবার কত ভাই? ভাই ওয়ালটন ব্র্যান্ডের একটা রেড কালারের ফ্রিজ, 10 সেফটি ফ্রিজ, ফোস্ট ফ্রিজ, ডিপটা অনেক বড়, ভিতরে গভীরতা। আচ্ছা আর প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র 7,000 টাকা। 7,000? জি 7,000 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা রানিং প্রোডাক্ট? রানিং প্রোডাক্ট। তারপরে একটা সিঙ্গার ব্র্যান্ডের আর 600 গ্যাস আপনার বিদ্যুৎ বিল সাশ্রয়ী ভাই, এটা একদম ফ্রেশ, একদম ফ্রেশই। আর একটা ফ্রিজটা যে প্রিমিয়াম, এটা দেখলি বুঝাই যাচ্ছে কতটা প্রিমিয়াম, ঠিক আছে। এর চালু আছে 100%। ও রানিং আছে? হ্যাঁ রানিং আছে, দেখেন কটকট বড় হয়ে গেছে একদম বড় হয়ে গেছে। আর বডিটা কি ভাই, সেই বডি, আর এটা কিন্তু প্লাস্টিকটা সেই কিন্তু বড়, অনেক বড়, ডিপটা অনেক বড়, ফাপা ডিপ। আর বিজনেস নরমালটা মানে 400 লিটারের মতো সিঙ্গারের ফ্রিজটা। ওকে। এই যে আপনার লাইটিং সিস্টেমটা দেখেন, টেম্পার গ্লাস, এখানে আপনি কমাইতে বাড়াতে পারবেন ফ্রিজের। ও আচ্ছা, টেম্পারেচার, কোল্ডার, ফ্রিজার আলাদা আলাদা করা যাবে। আচ্ছা কেন ওয়াশ করা হয় না, ফ্রিজটা ওয়াশ করলে আরো গর্জিয়াস লাগবে। আপনারা জাস্ট টেস্ট করে রাখছেন, যেটা মানে জি। ঠান্ডা করে রাখছেন, জি। চালায় রাখছেন। এটার দাম কত দিবেন? এর দাম দিচ্ছে 30,000। 30? জি। আপনার ভিডিও দেখলে আসলে আরো 4,000 টাকা কমা দিলাম, জান 26,000 ফিক্সড। 25,000? আচ্ছা 25,000 রাখুন। 25 ভাই। তো বন্ধুরা, সিঙ্গার ব্র্যান্ডের এটা হচ্ছে 25,000 টাকা। ফ্রিজটা দেখেন, ফ্রিজটা কিন্তু রানিং আছে, ঠিক আছে, চমৎকার, দেখতে পারেন। ওয়ালটনের একটা ফ্রিজ দেখাই, আপনার নিচে ডয়ার সিস্টেম, বাইরে যে কালারটা অফ হোয়াইট কালার, ওয়ালটনের? হ্যাঁ হোয়াইট, আর উপরে নরমাল, নিচে ডিপ, চারটা ডয়ার আছে। কম দামে দিয়ে দিবেন নাকি? এর কম দামে দিয়ে দেবো ভাই, 9,000 টাকা মাত্র, এত বড় ফ্রিজ। 9,000? 9,000 টাকা একবারে। তো বন্ধুরা, এটা হচ্ছে 9,000 টাকা। এইগুলা ধরো ওনার প্রফিট সীমিত। আরে দামাদামি আর কি করব? মিলিয়ন স্টোন ইতালি ব্র্যান্ডের ফ্রিজ। আচ্ছা, মিলিয়ন স্টোন? হ্যাঁ ইতালি ব্র্যান্ডের ফ্রিজ। খুলেন তো ভাই এটা একটু। এটা উপরে নরমাল, নিচে আসলে চারটা ডয়ার। ভাইয়ের সাথে যে আমি দামাদামি করবো, আসলে ওরকম অপশন নাই, দামও কম। এগুলো একবারে কমাই দিচ্ছি। প্রাইস এটা মাত্র 10,000 টাকা। দেন আরো 1,000 কমে দিলাম, 9,000 টাকা। 8,000 করে? 9,000। তারপরে স্যামসাং এর একটা ফ্রিজ, স্যামসাং ব্র্যান্ডের 11 সেফটি ফ্রিজ। আচ্ছা, সিলভার কালারের, এই যে। ওয়াও, কত দিবেন এটা? এটার দাম দিচ্ছি মাত্র 13,000 টাকা। 13,000? 13,000 নাকি 10,000? 13,000 ফিক্সড। ফিক্স 13,000? ফিক্সড 13।